Next morning, as usual, the monkey jumped onto the rock and landed on the river island. পরের দিন সকালে রোজকার মতো বানরটা সেই পাথরটার ওপর লাফালো এবং সেখান থেকে সেই নদীর মধ্যে থাকা যে দ্বীপটা সেখানে পৌঁছে গেল। সিইং দিস, দ্য ক্রোকোডাইল সোয়াম টু দ্য রক। এইটা দেখে কুমিরটা সাঁতার কেটে সেই পাথরটার কাছে চলে এলো। হি লে স্টিল অন দ্য রক, কিপিং হিজ হেড অ্যান্ড টেল ওয়েল আন্ডার ওয়াটার। সে তার মাথা এবং ল্যাজ এই দুটোকে জলের তলায় রেখে পাথরের ওপর চুপচাপ শুয়ে রইল। অনলি হিজ ব্যাক ওয়াজ অ্যাবাভ ওয়াটার, শুধু তার পিঠটা জলের উপরে রইল। অ্যান্ড ইট লুকড লাইক আ পার্ট অফ দ্য রক, এবং এটাকে দেখতে লাগছিল ঠিক পাথরেরই যেন একটা অংশ, আলাদা করা যাচ্ছিল না। আফটার হ্যাভিং আ গুড মিল, দ্য মাঙ্কি ডিসাইডেড টু রিটার্ন। বেশ ভালো খাওয়া দাওয়া করার পর বানরটা সিদ্ধান্ত নিল যে এবার ফিরতে হবে। হি লুকড অ্যাট দ্য রক, সে পাথরটার দিকে তাকালো। স্ট্রেঞ্জ, আশ্চর্য ব্যাপার। দ্য রক হ্যাজ বিকাম সো লার্জ, পাথরটা বেশ বড় হয়ে গেছে। হি থট, সে ভাবল, ইট ওয়াজন্ট সো বিগ ওয়েন আই কেম হিয়ার, আমি যখন এখানে এসেছিলাম তখন তো এটা এত বড় ছিল না। পসিবলি দ্যাট ক্রোকোডাইল ইজ প্লেয়িং আ ট্রিক এগেইন, সম্ভবত ওই কুমিরটাই আবার কোনো কৌশল করছে। হি ইজ লাইং দেয়ার, নিশ্চয়ই ও ওইখানে শুয়ে রয়েছে। প্রিটেন্ডিং টু বি আ রক, পাথরের ভান করে নিশ্চয়ই কুমিরটাই ওইখানে শুয়ে রয়েছে। দ্য মাঙ্কি মেড আপ হিজ মাইন্ড ভেরি কুইকলি। বানরটা তো বুদ্ধিমান, সে চট করে ঠিক করে ফেললো কী করবে সে। হি শাউটেড, সে চিৎকার করে বলল, হ্যালো রক, মাই ডিয়ার ফ্রেন্ড। ও হে পাথর, প্রিয় বন্ধু আমার। ইউ লুক কোয়াইট বিগ টুডে, আজকে তোমাকে বেশ বড় লাগছে দেখতে। অ্যান্ড ইউ ডিডন্ট ওয়েলকাম মি টুডে অ্যাজ ইউ অলওয়েজ ডু, আর আজকে তুমি আমাকে ওয়েলকামও করলে না যেরকম সবসময় তুমি করে থাকো। আর ইউ অ্যাংরি উইথ মি, তুমি কি আমার ওপর রাগ করেছো? হিয়ারিং হিম, দ্য ক্রোকোডাইল থট, এই কথা শুনে কুমিরটা তো বোকা, কুমিরটা ভাবলো, পারহ্যাপস দিস রক রিয়েলি টক্স টু দ্য মাঙ্কি, হয়তো এই পাথরটা সত্যি সত্যিই বানরটার সাথে কথা বলে। আই শুড স্পিক টু হিম পোজিং অ্যাজ দ্য রক, তো আমি তো এখন পাথর সেজে আছি, তাহলে আমারও উচিত ওর সাথে কথা বলা। আদারওয়াইজ হি মাইট সাসপেক্ট সামথিং, না হলে ও কিছু সন্দেহ করতে পারে। সো হি সেড, তো এই কথা ভেবে সে বলল, নো নো মাই ফ্রেন্ড, আরে না না আমার বন্ধু, ইউ আর অলওয়েজ ওয়েলকাম, তোমাকে তো সবসময় আমি ওয়েলকাম করি। ইফ ইউ আর্ন অ্যাংরি, হোয়াই আর ইউ লুকিং সো ডিফারেন্ট, সেড দ্য মাঙ্কি। তখন বানরটা বলল, আচ্ছা তুমি যদি রাগ নাই করে থাকো তাহলে তোমাকে আজকে এরকম অন্যরকম লাগছে কেন? অ্যাট দিস দ্য ক্রোকোডাইল গট ইম্পেশেন্ট। এই কথা শুনে কুমিরটা এবারে অধৈর্য হয়ে উঠল। হি রেজড হিজ হেড অ্যাবাভ ওয়াটার অ্যান্ড সেড, সে তার মাথাটা এবার জলের ওপরে তুলল এবং বলল, আই এম নট এ রক ইউ স্টুপিড, বোকা কোথাকার, আমি কোনো পাথর নই, আই এম এ ক্রোকোডাইল, আমি একটা কুমির। আই এম গোয়িং টু ইট ইউ আপ ভেরি সুন, আর আমি তোকে খুব তাড়াতাড়ি খেয়ে ফেলবো। দ্য মাঙ্কি রিয়েলাইজড দ্যাট হি কুড নট রিটার্ন হোম লাইক অল আদার ডেজ। এইবার বানরটা বুঝতে পারল অন্য দিনগুলোতে সে যেভাবে বাড়ি ফিরে যায় আজকে কিন্তু সে সেভাবে বাড়ি ফিরতে পারবে না। সো হি মেড অ্যানাদার প্ল্যান, তো এবার সে আরেকটা বুদ্ধি করল। হি সেড, সে বলল, মাই ফ্রেন্ড ক্রোকোডাইল, আই এম সো সরি। ওহে আমার বন্ধু কুমির, আমি খুব দুঃখিত। হোয়াই ডিড ইউ ডু অল দিস টু ক্যাচ মি, আমাকে ধরার জন্য তুমি এত কিছু করছো কেন? জাস্ট ওপেন ইউর মাউথ ওয়াইড, শুধু তোমার মুখটা বড় করে ফাঁক করো। আই উইল জাম্প স্ট্রেট ইনটু ইয়োর মাউথ, আমি তোমার মুখে একদম সোজা লাফ দিয়ে পড়ব। দ্য মাঙ্কি হ্যাড অবজার্ভড আর্লিয়ার দ্যাট ওয়েন এভার দ্য ক্রোকোডাইল ওপেন্ড হিজ মাউথ হিজ আইজ উড শাট কমপ্লিটলি। বানরটা এর আগে খেয়াল করেছিল যে যখনই কুমিরটা তার মুখ ফাঁক করে তার চোখ দুটো কিন্তু পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায়। বাট দ্য ক্রোকোডাইল ডিড নট নো দিস, কিন্তু কুমিরটা নিজে এ কথা জানতো না। হি ওয়াজ হ্যাপি অ্যাট দ্য মাঙ্কিস সাজেশন।
তো বানরের প্রস্তাব শুনে কুমিরটা বেশ খুশিই হলো। হি রেজড হিমসেলফ অন দ্য রক উইথ হিজ মাউথ ওয়াইড ওপেন। তো সে তার মুখটাকে বড় করে খুলে পাথরের ওপর উঠে এলো। অ্যান্ড হিজ আইস ক্লোজড, আর সঙ্গে সঙ্গে মুখটা যেই ফাঁক করলো সঙ্গে সঙ্গে তার চোখ দুটো বন্ধ হয়ে গেল। দ্য ক্লেভার মাঙ্কি লিপড অন দ্য ক্রোকোডাইলস হেড অ্যান্ড দেন কুইকলি জাম্পড ব্যাক টু দ্য রিভার ব্যাঙ্ক। চালাক বানরটা সঙ্গে সঙ্গে একদম এক লাফ দিল কুমিরের মাথার ওপর, আর সেখান থেকে চোখের পলকে এক লাফে পৌঁছে গেল নদীর তীরে। From the safety of his home upon a riverside tree, the monkey laughed at the crocodile and said, "You foolish crocodile, you can never catch me." তো নদীর ধারে একটা গাছ ছিল, সেই গাছের ওপরে বানরটা থাকতো, ওর বাড়ি। তো সেই নিরাপদ দূরত্ব থেকে বানরটা কুমিরটাকে দেখে খুব হাসলো এবং বলল, "রে বোকা কোথাকার, তুমি কোনো দিন আমাকে ধরতে পারবে না। নো ডাউট ইউ আর বিগার দ্যান মি, কোনো সন্দেহ নেই যে তুমি আমার থেকে অনেক বড়। বাট ইউ আর আ বিগার ফুল টু, কিন্তু তুমি বড়সড় বোকাও বটে।" অ্যাডাপ্টেড ফ্রম বেস্ট অফ জাতক টেলস। এই গল্পটা নেওয়া হয়েছে বেস্ট অফ জাতক টেলস এই বইটি থেকে।